আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আমিনুল ইসলাম ইউনিভার্স টেকনো থেকে আবারও চলে আসলাম একটা নতুন পিসি বিল্ডের অফার নিয়ে আপনাদের সামনে। একটা সুখবর দিয়ে আপনাদেরকে আজকে ভিডিওটা শুরু করব। আপনাদের পছন্দের AMD Ryzen 7 5700 এই প্রসেসরের দামটা কিছুটা কমেছে। আপনাদের বাজারের মধ্যে এখন আপনারা এই প্রসেসরটা পেয়ে যাবেন। যারা AMD Ryzen 7 5700 এই প্রসেসরের পিসি বিল্ড করতে যাচ্ছেন মনের মতো করে কিছু কম্পোনেন্ট দিয়ে এবং বাজেট 45,000 টাকার আশেপাশে, তাদের জন্য আমার ভিডিওটা খুবই হেল্পফুল হবে। খুব দারুণ একটা ভিডিও নিয়ে আসছে আপনাদের সামনে। AMD Ryzen 7 5700 এই প্রসেসরটা এই পিসি বিল আমি ইনক্লুড করে, আর সাথে অন্যান্য কী কী কম্পোনেন্ট আছে আপনাদের সবার পছন্দের সবাই চলুন একটু দেখে আসি। AMD Ryzen 7 5700 8 কোর 16 20 MB ক্যাশ রেনোনে গ্রাফিক্স সহ এই প্রসেসর রেডি করা প্রচুর পিসি বিল হয় এখন। এই প্রসেসর দিয়ে একসময় প্রসেসরের দাম 30,000 টাকার আশেপাশে ছিল, বাট ভাবতে অবাক লাগে যে এখন এই প্রসেসরের দাম 16,300 থেকে 16,500 টাকা। সো আপনারা যারা Ryzen 5 5600 থেকে একটু বাজেট বাড়িয়ে 5700 দিয়ে এটা পিসি বিল করতে চান, নিশ্চিন্তে এখন এই প্রসেসর দিয়ে পিসি বিল করতে পারেন। খুব ভালো একটা পিসি হবে, ভালো পারফরমেন্স একটা পিসি হবে, ভালো একটা পছন্দ হবে। আর আমি আপনাদের পছন্দের মতো AMD Ryzen 7 5700 আনঅফিসিয়াল প্রসেসর দিয়ে পুরো অফারটা নিয়ে আসছি। যেহেতু অলওয়েজ বলে থাকি যে প্রসেসর কখনই নকল হয় না, আনঅফিসিয়াল নিয়ে কোনো সমস্যা নেই। বোথ প্রসেসরই 3 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে, সো আনঅফিসিয়ালও 3 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে। এবং খুব দারুণ প্রাইসিং করে মাত্র 16,300 টাকা মূল্য ধরে AMD Ryzen 7 5700 এই প্রসেসরটা এই পিসি বিলটা আজকে আমি ইনক্লুড করেছি। সাথে আপনারা 3 ইয়ার্স ওয়ারেন্টি পেয়ে যাবেন। খুব সুন্দর একটা মাদারবোর্ড দিয়ে পুরো অফারটা সাজিয়েছি। AMD Ryzen 7 5700 এই প্রসেসরের সাথে খুব ভালো যাবে এই মাদারবোর্ডটা, এবং ইউজার লেভেলে প্রচুর কোয়েরি থাকে এই মাদারবোর্ডের। এই জন্য সব লেভেলে ইউজারদের পছন্দের কথা চিন্তা করে আসুসের এই মাদারবোর্ডটা আপনাদের জন্য বেছে নিয়েছি এই পিসি বিল্ডে। আসুসের টপ গেমিংয়ের B450M Pro এই মডেলের মাইক্রোসের মাদারবোর্ড দিয়ে পুরো অফারটা আজকে সাজিয়েছি। যদিও আনঅফিসিয়ালের মাদারবোর্ড হবে, কারণ আনঅফিসিয়াল থেকে অফিসিয়ালের প্রাইসের ব্যবধানটা অনেকটাই বেশি এবং বাজারে অফিসিয়ালের সাপ্লাই খুবই কম, যেহেতু দাম অনেক বেড়ে গেছে। অলমোস্ট 13,500-600 টাকা অফিসিয়ালের দাম, বাট এই মাদারবোর্ডের দাম 13,000 টাকার নিচে। আনঅফিসিয়ালটা পারফরমেন্স একই থাকবে। অফিসিয়াল এবং আনঅফিসিয়াল বুথ মাদারবোর্ডই অরিজিনাল হবে, 3 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে। সো আপনারা কিছু টাকা যদি পকেটে বাঁচাতে চান আনঅফিসিয়াল দিয়ে পিসি বিল করতে পারেন, কোনো সমস্যা নেই। আর আপনারা এই মাদারবোর্ডটাতে 2টা M.2 স্তর, 4টা RAM স্তর, HDMI এবং DP পোর্ট পেয়ে যাবেন। 3 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে, অরিজিনালটা বোর্ড হবে। এবং আমিও আজকে এই পিসি বিলটা খুব ভালো একটা প্রাইসিং করে আসুসের টপ গেমিংয়ের B450M Pro এই মাদারবোর্ডটাতে অফারটা নিয়ে আসছি। বন্ধুরা আজকে খুব সুন্দর 2টা RAM রেখেছি। যারা টিম ব্র্যান্ডকে পছন্দ করেন এবং RGB 2টা RAM দিয়ে পিসি বিল করতে চান তাদের জন্য একটা বেস্ট চয়েস হবে। টিম ব্র্যান্ডের 2টা RAM দিয়ে পুরো অফারটা সাজিয়েছি। টিমের গেমিং অ্যালায়েন্স এই মডেলের 816GB 32 MHz RGB 2টা গেমিং RAM দিয়ে পুরো অফারটা সাজিয়েছি। লুকসটা খুবই সুন্দর, পারফরমেন্স অনেক ভালো। আপনারা যারা টিমকে পছন্দ করেন RGB RAM দিয়ে পিসি বিল করতে চান, নিশ্চিন্তে টিমের এই 2টা RAM পিসি বিল আমি ইনক্লুড করতে পারেন। ভালো একটা পছন্দ হবে, লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। অফিসিয়াল 2টা RAM হবে, বাজেটটা অনেকটাই কম। টিমের 8GB RGB 32 MHz 2টা গেমিং RAM এই পিসি বিল আমি ইনক্লুড করেছি। খুব সুন্দর একটা NVMe দিয়ে পুরো অফারটা আজকে সাজিয়েছি। টিম ব্র্যান্ডের টিমের MP33 Pro এই মডেলে 512GB একটা NVMe দিয়ে পুরো অফারটা সাজিয়েছি। খুব ভালো রিভিউস পাবেন, পারফরমেন্স অনেক ভালো। অরিজিনাল একটা NVMe হবে এবং অফিসিয়াল একটা NVMe হবে। আর সবচেয়ে ভালো যে দিকটা হচ্ছে NVMeতে আপনারা 5 বছর ওয়ারেন্টি পাবেন। যারা 5 বছর ওয়ারেন্টি সহ 3,000 টাকার আশেপাশে একটা ভালো মানে NVMe চান, টিমের MP33 Pro একটা ভালো পছন্দ হবে। আর 512GB NVMeটা এই পিসি বিল আমি ইনক্লুড করেছি। NVMe পাশাপাশি খুব সুন্দর একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি। আমি অলওয়েজ বলে থাকি পাওয়ার সাপ্লাই সবসময় ভালো নেবেন পিসি বিল করার জন্য। পাওয়ার সাপ্লাই কখনো রিস্ক নেবেন না, তাহলে সব পুরো পিসি পারফরমেন্সটা অনেকটাই বেটার থাকবে, নিশ্চিন্ত থাকবেন। P450B এই মডেলের গিগাবাইটের 450 ওয়াটে 80+ ব্রোঞ্জ সাইডে একটা পাওয়ার সাপ্লাই দিয়ে পুরো অফারটা আজকে সাজিয়েছি। 3 বছর ওয়ারেন্টি থাকবে এবং বাজারে 450 ওয়াটে 80+ ব্রোঞ্জ সাইডে যত পাওয়ার সাপ্লাই আছে ওয়ান অফ দ্য বেস্ট পাওয়ার সাপ্লাই হবে, কমপ্লেন খুবই কম। এবং বাজারের মধ্যে আপনারা এই পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন। গিগাবাইটের এই পাওয়ার সাপ্লাই পিসি বিল আমি ইনক্লুড করেছি। পাওয়ার সাপ্লাইয়ের পাশাপাশি খুব দারুণ একটা কম্পিউটার কেস দিয়েছি। অনেক দিন পরে আমি এই কম্পিউটার কেসটা দিয়ে রিভিউটা নিয়ে আসছি। যদিও কম্পিউটার এই কেসটা অনেক চাহিদা, বাট সময় সুযোগ না হওয়ার কারণে আমি এই কম্পিউটার কেসটাতে অফারটা নিয়ে আসতে পারি নাই। রিভেঞ্জার ব্র্যান্ডের রিভেঞ্জারের Exit ম্যাশ ব্ল্যাক এই মডেলের মিড টাওয়ার একটা কম্পিউটার কেস দিয়ে অফারটা নিয়ে আসছি। সামনে ম্যাশ, সামনে এবং পিসির মূলে 4টা RGB চেঞ্জিং ফ্যান সহ সাইডের টেম্পার ডোর সহ এই কম্পিউটার কেসটা রেডি করা আছে।
খুব সুন্দর একটা লোকেটিভ কম্পিউটার কেস হবে এবং এই পাওয়ার সাপ্লাই ইউনিটে 8GB একটা ফিউশন আপনার সাথে পেয়ে যাবেন। বন্ধুরা অনেকে হয়তো ডেসক্রিপশনে এই কম্পিউটার কেসের প্রাইসটা দেখে একটু কনফিউজ হতে পারেন যে এই কম্পিউটার কেসের প্রাইসটা এত বেশি কেন। এটার একটা লাইট ভার্সন আছে, এটার দাম কম 4000 টাকার নিচে, বাট এটা লাইট ভার্সন না, এটা 8GB ফিউশন সহ রেডি করা আছে। আর রিভেঞ্জারে X8 ম্যাশ ব্ল্যাক এই মডেলের কম্পিউটার কেসটা দিয়ে অফারটা নিয়ে আসছে 44,650 টাকা দিয়ে AMD Ryzen 7 5700G এই প্রসেসরে একটা অফার নিয়ে আসছি ভালো ভালো কিছু কম্পোনেন্ট দিয়ে। যারা এই কম্পোনেন্টগুলো দিয়ে একটা পিসি বিল্ড করতে চান, আমি আজকে ভিডিওতে মনিটর কিবোর্ড মাউস রাখি নাই, বাট আপনাদের প্রয়োজন মতো যে কোনো ধরনের 22 ইঞ্চি হোক 24 ইঞ্চি হোক যে কোনো ধরনের মডেলের মনিটর আপনারা পিসি বিল্ডে ইনক্লুড করে নিতে পারবেন পিসি নেওয়ার জন্য। যারা আমার ইউনিভার্স টেকনোলজি এবং ইউনিভার্স টেকনোলজি 2.0 এই দুইটা ইউটিউব চ্যানেল ভিডিও দেখেন এখনও সাবস্ক্রাইব করে নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই অনেক ভালো থাকবেন, খোদা হাফেজ।